ব্রাহ্মণবাড়িয়া টিভি বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া। মালয়েশিয়ায় বাংলাদেশিদের প্রশংসায় স্থানীয় নাগরিকরা। মালয়েশিয়ায় টানা ৮ সপ্তাহের লকডাউনে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি খাদ্য সংকটে পড়েছে স্থানীয়রা। এই সংকট মোকাবিলায় এগিয়ে এসেছে সরকারি ও বেসরকারি নানা প্রতিষ্ঠান। এরই অংশ হিসেবে স্থানীয়দের মাঝে খাদ্য সহায়তা দিয়ে বাংলাদেশের সুনাম অর্জন করেছেন কুমিল্লা প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী BM&সন্স গ্রুপের স্বত্বাধিকারী হাজি জাকারিয়া। শনিবার ডাংওয়াঙ্গি পুলিশ স্টেশনের কর্মকর্তা কর্মচারী, তাদের পরিবার, রেলা ও একাধিক এনজিওকে খাদ্য সহায়তা দেন BM&সন্সের কর্ণধার হাজি জাকারিয়া। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ডাংওয়াঙ্গি পুলিশের শতাধিক কর্মকর্তা কর্মচারী ও তাদের পরিবারের জন্য খাদ্য সহায়তা গ্রহণ করেন পুলিশ স্টেশনের গোয়েন্দা বিভাগ প্রধান। এ সময় BM গ্রুপ ও বাংলাদেশিদের ভূয়সী প্রশংসা করেন তিনি। দুঃসময়ে পাশে দাঁড়ানোয় ধন্যবাদ জানান হাজি জাকারিয়াকে। পরে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হয় এনজিও গারাকান ও এনজিও আহলে সুন্নাতুয়াল জামা মালয়েশিয়ার কার্যালয়ে। মহামারী করোনা ভাইরাসে আসলে অনেকে বিপদগ্রস্ত। তার মাঝে আমাদের যে মালয়েশিয়া পুলিশ ডিপার্টমেন্ট আছে, যে কুয়ালালামপুর পুলিশ হেডকোয়ার্টার, যেটা দাওয়াঙ্গি আমরা বালাই পুলিশ বলি, তাদের পরিবারের জন্য এই মহারমজানের উপলক্ষে এবং এই করোনা ভাইরাসের মহামারী উপলক্ষে আমরা কিছু ত্রাণ সমগ্র তাদেরকে উপহার দিলাম। আমি আমার পক্ষ থেকে এবং আমার প্রবাসী মালয়েশিয়াদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া টিভি। ব্রাহ্মণবাড়িয়া টিভি বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।